আরে খুব সুন্দর কেক, তাড়াতাড়ি খেয়ে ফেলি। এই আমার কেক মনে হচ্ছে কে খাচ্ছে। আমি তো সম্পূর্ণ কেকটা খেয়ে নিলাম, মা আসার আগে আমাকে কিছু করতে হবে। মা আসছে। হ্যালো দাদু, মা আসছে, তুমি মাকে কোনো রকম ভাবে আটকাও। আরে চম্পা, তো চম্পাকে আমি ধরে ফেলেছি। তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে তাহলে আমি এই আইফোনটা দেবো। এই না আইফোন। তো সত্যি আইফোন, এবার তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। আরে বদমাস, থাক তুই এবার এখানে। মনে হচ্ছে মা চলে এসেছে। মা মা তুমি চলে এসেছো? আগে বলো রাজু, আমার কেকটা কই? এই তো আমার কেকটা সাটা এরকম কেন? তুমি কি কিছু করেছো রাজু? প্লিজ বন্ধুরা লাইক করে দাও, লাইক করে দাও।